বন্ধুরা আজকে আমরা আনবক্সিং করতে চলেছি ভিশন প্রো। বিশ্বাস করিনি এই দিনটা কোনোদিনও আসবে যে আমার কাছে ভিশন প্রো থাকবে, আমি ভাবিনি ভাই। আমি তো ভাবলাম আমাদের দেশে কোনোদিনও যদি রিলিজ হয় কেনার চেষ্টা করবো, তাও যা 500 কোটি দাম, বাপরে বাপ। ডেফিনেটলি যখন ভিশন প্রো রিলিজ হয় আর এক এক করে সব ইউটিউবাররা ভিডিও বানাচ্ছিল, আমার দেখে খুবই লোভ লাগছিল। ভাবছিলাম যে কোনোদিনও যদি আমি তোমাদেরকে দেখাতে পারতাম, বাট ফাইনালি আমরা ভিশন প্রো যে তোমাদেরকে দেখাতে পারছি বাংলায়, আমার সত্যি ভালো লাগছে খুব। দেখা যাক কেমন লাগে ভিশন প্রো। তোমাদের সামনেই আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করবো ইউজ করার। 3, 2, 1 আনবক্সিং শুরু করা যায়। প্রত্যেক অ্যাপেল প্রোডাক্টই যেন হালকা স্লো মোশনের নিচে পড়ে, এটাও স্লো মোশনেই পড়বে। ভাই আরেকটা হলো স্ক্যাম হয়ে যেত, এরকম ভাবে কে লিখে দিয়েছে? উফ ভাই, এটা কি হাতে আমার। তো গাইস এই হলো আমাদের ভিশন প্রো, এটাকে আমরা সাইডে রাখবো। ভাই বক্সের বেটি আর দেখ, ভেতরে আমরা পাবো ভিশন প্রো বলে একটা এরকম ম্যানুয়াল। অ্যাপেল ইউজুয়ালি পাতলা পাতলা ম্যানুয়াল দেয়, বাট এটা পুরো একটা কাইন্ড অফ বই দিয়ে দিয়েছে। এই দিদিকেই আমাদের অ্যাডভার্টাইজমেন্টে দেখিয়েছিল, তার সাথে এখানে পুরো বলা আছে কি কি আছে, ওপর নিচ ডিজিটাল ক্রাউন আছে। ভাই এত হাই কোয়ালিটি ম্যানুয়াল প্রথমবার দেখছি, তার উপর আবার ছবি দেওয়া, তাই জন্য ম্যানুয়াল পড়ছি। তা নাহলে ম্যানুয়াল কে পড়ে ভাই, সব জানা আমার কিচ্ছু জানা নেই ভাই। এটা কি করে সেট আপ করেও দেখতে হবে। মানে এমনিতে আইফোনে সেই এয়ারপডস বা কিছু নিলে না, ওটা অটোমেটিক চলে আসে যে এয়ারপডস তোমার কানেক্ট হচ্ছে বা না হচ্ছে। এখানে আমরা তেমনই অটোমেটিক ভিশন প্রোটা দেখতে পাবো। নেক্সট এই যে এতে আছে আমাদের লাইট সি, তো এটা আমাদের ভিশন প্রোতে লাগাতে হবে, তাহলে লাইট ওয়াইট আর ঢুকতে পারে না, বুঝলো তো। তার সাথে অবভিয়াসলি আমাদের ক্লথ আছে আমাদের ভিশন প্রোটাকে পরিষ্কার রাখার জন্য। এই বাইক এই মাইক্রোফাইবার ক্লথ, বিশাল দাম ভাই এটারই। নেক্সট এতে আছে হলো আমাদের ব্যাটারি। ভাই রে ভাই, এই ব্যাটারিটাই আমাদের ভিশন প্রোটাকে পুরো পাওয়ার দেবে। এই ব্যাটারিটা আমাদের ভিশন প্রোর সাথে লাগিয়ে তারপরে ব্যাটারিটা পকেটে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে তারপরে ভাই ভিশন প্রো এনজয় করতে পারবো। আর আই থিঙ্ক আছে আমাদের ভাই অ্যাপেল চার্জার দিয়েছে ভাই, ভিশন প্রোতে চার্জার দিয়েছে। হ্যাঁ এবি ভাই, এই তো ওই চার্জার দিয়েছে আমাদের। এবার ভাই এতে একটু স্ক্যাম আছে, সেটা হলো যেহেতু আমাদের দেশে এখনো বেরোয়নি না, তার জন্য ইউরোপিয়ান টাইপ সকেট আছে, তো এটার একটা অ্যাডাপ্টার পাওয়া যায়, সেটা দিয়ে আমরা চার্জ দিতে পারবো। তো গাইস এই ছিল আমাদের বক্সের ভেতরে। বক্সের ভেতরে আর কিছু মশলা নেই। ভিশন প্রোতে আর একটা ইন্টারেস্টিং জিনিস হয়, যদি ম্যাকবুক থাকে তুমি তাহলে ম্যাকবুকের স্ক্রিনগুলো পুরো আকাশে দেখতে পাবে, দেখে ইউজ করতে পারবে। তো ওটাও আমরা টেস্ট করবো, আমাদের কাছে ম্যাকবুক আছে যেহেতু। এবার আমাদের মেন মেটেরিয়াল, সেটা হলো আমাদের ভিশন প্রো। আশা করি চার্জ আছে, চার্জ না থাকলে চাপ হয়ে যাবে। আগে খোলসটাকে বার করি। ও ভাই এইটাই ভাই, এইটাই আসল মশলা, যেটা এতদিন ধরে রিলস আর ইউটিউব ভিডিওতে দেখেছি, কিন্তু ফার্স্ট টাইম আমি হাতে টাচ করে ফিল করতে পারছি। গাইস যদি তোমরা এটা দেখো না, তাহলে তোমরা বুঝতে পারবে যে এর ভেতরে তোমরা যে লেন্স গুলো আছে, সেন্সার্স বলো, ক্যামেরা লেন্স আছে, এগুলো স্পষ্ট দেখা যাচ্ছে নিচের দিকে। আর তার সাথে এই যে নিচেও এখানে দুটো ক্যামেরা তুমি দেখতে পাবে। এইগুলোর সাহায্যে যে হাতের আমি জেস্টার করবো না, সেগুলো সব ডিরেক্ট করতে পারবে। তার সাথে এগুলো কি ভাই, এগুলো ভেন্টস আছে মনে হয়, ভেন্টিলেশনের জন্য ভেন্টস হবে, কারণ স্পিকার তো আমাদের এখানে আছে। এই যে এইগুলো হলো স্পিকার, বেসিক্যালি এখান থেকে তোমার আওয়াজ বেরোবে। আর কানের ভেতরে কিছু ইয়ারবাডস বা কিছু ঢোকানো থাকবে না। দূরে ধরো বাজনা বাজছে, সেই বাজনাটা দূর থেকে আসছে বলে মনে হবে। কতটা হবে সেটা তো আমি বলতেই পারবো। অনেক সময় হয় যারা অ্যাপেলের থেকে মশলা পেলে তো সবাইকে ভালো ভালো বলতেই হবে, বাট আমি তো জেনুইন বলতে পারবো। ফালতু হলে ফালতু বলে দেবো, কোনো যায় আসে না। 3 লাখ টাকা না, 3 লাখ টাকার মানে আমাদের দেশে যখন আসবে তখন এই ইন্ডিয়াতে আসলে 4 লাখই ওরকমই হবে। তো ডেফিনেটলি একটা প্রিমিয়াম ভাব তো আছে, মানে একটা লাক্সারি, একটা হাইটেক আইটেম, সেটা তুমি দেখে বুঝতে তো পারবে। এত বড় কাঁচ, তারপর বেন্ড কাঁচ, সচরাচর দেখা যায় না। আর অবভিয়াসলি এটাই হলো আমাদের ক্রাউন, এই ক্রাউনটা আছে। তার সাথে এইদিকে আছে হলো আমাদের পাওয়ার বাটন, আই গেস। তো আমাদেরকে এই যে এই মশলাটা দুটো আছে, একটা অলরেডি লাগানো আছে, আর একটা হয়তো আলাদা আর একটু মোটা দিয়েছে। গাইস এবার পালা এসে গেছে আমাদের ফার্স্ট টাইম ভিশন প্রোটা অন করার, তার সাথে ভাই ভিশন প্রো সেট আপ করার। অনেক আইফোন সেট আপ করেছি, অনেক অ্যান্ড্রয়েড ফোন সেট আপ করেছি, কিন্তু প্রথমবার ভিশন প্রো সেট আপ করবো ভাই। সেটার জন্য আগে আমাদের এই পাওয়ার ব্যাংক লাগিয়ে নিতে হবে ভিশন প্রোর সাথে। তো এখানেই লাগে, ফিট হয়ে গেছে গাইস। ব্যাটারিতেও অ্যাপেলের হালকা একটু লোগো আছে, দেখতে পাচ্ছ নাকি জানি না। এই যেটা আছে সেটা হলো বেসিক্যালি আমাদের নোকিয়া আছে, ফোনের নোকিয়া। খুব শিগগিরই আরো অ্যাডভান্সমেন্টস হবে, আর আরো এইসব তারবারের ঝামেলা তো ডেফিনেটলি সরিয়ে দেবে। চলো গাইস এবার আমরা আমাদের ভিশন প্রো পরে এটাকে সেট আপ করবো, করে টেস্ট করে দেখবো কেমন এক্সপিরিয়েন্স হয়। চলো সুইচ টিপলে হয়ে যাবে। আপাতত তো পুরোই অন্ধকার। কেমন লাগছে গাইস? আরে কেমন লাগছে? এ বাস এই সিস্টেমটা হেভি আছে, এটাকে টিপছি অটোমেটিক এটা টাইট হয়ে যাচ্ছে। প্রেস অ্যান্ড হোল্ড, এটাকে প্রেস অ্যান্ড হোল্ড করতে বলছে। অ্যাপেলের লোগো, আরে বাস হ্যালো লেখা চলে এসেছে ফাইনালি ভাই। আমি জানি তোমরা দেখতে পাচ্ছ না, কারণ এখানে স্ক্রিন রেকর্ডিং এর এখন অপশন আসেনি, বাট হ্যাঁ এবার আমাকে বলছে ব্রিং ইওর আইফোন নিয়ার বাই। তো আইফোনটাকে আমাকে আনতে হবে, দেখা যাক আইফোনে কি হয়। ই ভাই ভিশন প্রো ডিটেক্ট করে নিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ভিশন প্রো। এইটার দিকে তাকিয়ে থাকতে বলছে। ভাই এই বি স্কিম ভাই, কিছু করলামই না আমি, জাস্ট অটোমেটিক হয়ে গেল। লুক হিয়ার উইথ দ্য ভিশন প্রো। এই তো ভাই দেখছি আমি এইদিকে। ভাই কি টেকনোলজি ভাই, ভাই গায়ে পুরো কাটা দিয়ে উঠছে, দেখতে পাচ্ছ। তো এবার আমার চোখ আর হাতটাকে সেট আপ করবো, তো আমাকে এরকম নিজের হাতের দিকে তাকিয়ে থাকতে বলছে। ফ্লিপ ইওর
হ্যান্ড নাও দেখো। তো বেসিক্যালি আমার সামনে 5টা ডট এসেছে, আমি জাস্ট ডটের দিকে তাকাচ্ছি আর জাস্ট চোখটা নিয়ে যাচ্ছে, অটোমেটিক ডটগুলো সিলেক্ট হয়ে যাচ্ছে আর আমি আঙুল দিয়ে এরকম চিমটি কাটছি। আর এটা ভালো করে করতে হবে, তাহলেই আমাদের যে আই ট্র্যাকিং এর সিস্টেমটা থাকে ওটা পুরো অ্যাকিউরেট হবে। বেসিক্যালি ক্যালিব্রেশন হলো। তো গাইস আমাদের ভিশন প্রো স্ক্রিন একদম যেমন কি একটু হচ্ছে আমার সামনেই আছে। ভাই কি করে সম্ভব ভাই? যেদিকে তাকাচ্ছি সেগুলো সিলেক্ট করে নিচ্ছে। তো আমি ফটোসের দিকে তাকালে ফটোসের আইকনটা এরকম উঠে আসছে, সেটিংস এর দিকে তাকিয়ে থাকলে সেটিংস এর আইকনটা উঠে এসেছে, তার সাথে মাইন্ডফুলনেস, মিউজিক, অ্যাপল টিভি, রিফর্ম, সাফারি, যেইটা দরকার আমি সেই দিকে তাকাচ্ছি আর হয়ে যাচ্ছে ভাই। আর এদিকে টিপস আছে, তো তেমন কিছু নেই। কি সুন্দর লাগছে এটা, মার্স। এই ভাই তো পুরো মার্স, এটাকে আমি পুরো ঘোরাতে পারছি। ওরে ভাই পুরো আয়রন ম্যান ফিল আসছে। আয়রন ম্যানে যেমন একটা সিন ছিল না, আমি পুরো দেখতে পাচ্ছি রোবটটাকে সামনে। এই যে পার্টিকুলার পার্টটা আছে, এই পার্টের ব্যাপারে সবকিছু আমাকে দেখিয়ে দিচ্ছে। এটা যেমন ইঞ্জিনের পাওয়ার সোর্স, ধরো ক্যামেরাটায় কি লাগানো আছে ওটা দেখতে চাই, ক্যামেরাটার ব্যাপারে সব জেনে যাবে। এটা হলো সুপার ক্যাম, এখানে সুপার ক্যামেরার ব্যাপারে সব ডিটেলস দেওয়া আছে। আর নেক্সট লেভেল জিনিস তো। আর হালকা একটুখানি মিউজিকও পাচ্ছি আমি এখান থেকে, মানে সিনেমা হলে থাকলে যেমন মনে হয় না সেই পুরো চারদিক থেকে সাউন্ড আসছে, ওরকমই ফিল আসছে, মানে একদম ইয়ারবাডস এর কোনো সিন নেই। নেক্সট আমরা দেখবো ডাইনোসর। এই প্রজাপতি, প্রজাপতি আমার দেখেই মনে হলো হাতে বসলো, ওর এরকম মানে ফিল আসার কথা না জানি, বাট তাও মনে হলো হালকা জানো, এতটা রিয়েলিস্টিক লাগলো আমার। ভাই বৃষ্টি পড়বে, কেস করেছে ভাই, ছাদ থেকে সব জামা কাপড় নামাতে হবে ভাই, কারো ফুটস্টেপ পাচ্ছি ভাই, বড় ডাইনোসর ভাই। তো সিনেমা হলে 3D সিনেমা দেখার থেকেও রিয়েলিস্টিক। এ কাছে আসবি না ভাই, তো খেয়েই নেবে মনে হচ্ছে। হাত দেবো, হাত খেয়ে দিচ্ছিল আর একটু হলে। ভাই ওর বন্ধু চলে এসেছে, কেস করেছে রে। এতদিন কুকুরদের লড়াই দেখতাম, ডাইনোসরদের লড়াই দেখছি ওই ভিশন প্রো করে। আমাকে না, নিজেদের মধ্যে। আরে আমার কাছে কেন? এই তো আমার বন্ধু আছে, সেভ করে দেবে। চলো ভাই টাটা ভাই। বিশ্বাস করো মার্ভেলের সিনেমা সব চশমা পরে 3D তে দেখতাম না, আইনক্স ফাইনক্স, ওর থেকে ভালো কোয়ালিটি আমি এখনই বলে দিলাম পরিষ্কার। আর যখন প্রজাপতিটা আসলো ভাই হাতে, আমার পুরো ফিল মানে ক্যামেরাটা গায়ে কাঁটা দিয়ে উঠলো। যদিও মানে হাতে কিছু বসছে না, বাট এতটা রিয়েলিস্টিক লাগলো আমার ব্রেনই ভাই মধ্যখানে বলছে যে অ্যাকচুয়ালি সত্যি হয়তো আছে। সায়েন্স সিটি আছে আমাদের এখানে কলকাতায়, তো সায়েন্স সিটির এখানে একটা 3D শো চলে, ওর থেকে তো 1000 গুণ বেটার। এই মেনু তো আমি যেদিকে চাইবো চলে আসবে, এটা এখন আমার মাথার উপরে আছে। এখানে আরেকটা জিনিস করা যায়, সেটা হলো এই যে সুইচ আছে না, উপরে একটা ক্রাউন আছে, ক্রাউনটা ঘোরালেই নাকি পুরো সব চারিদিক পুরো অন্য জগতে পৌঁছে যাবে। দেখা যাক ভাই, বরফের দেশে চলে গেছি। এখানে আইকন গুলো ভাই, এটা কি মারাত্মক লাগছে। আমার হাত চলে এসেছে। আমার বডি কোথায় গেল ভাই? আমার কোনো বডি দেখতে পাচ্ছি না, শুধু হাত দেখতে পাচ্ছি। ঠান্ডা লাগছে কেন? তো এসির জন্য নাকি বরফের দৃশ্য দেখছি বলে তার জন্য জানি না। আমার কিবোর্ডটা জাস্ট দেখো। তো আমি ইউটিউব টিপবো, এরকম টিপছি। তো এরকম ভাবে না টিপে আমি নর্মাল এই যে তাকিয়ে ডট সি এর দিকে তাকালাম, ও এর দিকে তাকালাম, এম এই youtube.com টিপে দিলাম, চলে আসলো। এবার এটাকে আমি বড় করতে পারি, এই সাইডে নিচের দিকে তাকিয়ে এই যেরকম ভাবে বড় করে দেবো। ভাই কিবোর্ডে যখন টিপছি কি লাগছে। কোনো ভালু আসছে না, ভালু এসে দেখবো খেয়ে নিল ভাই। আশেপাশে দেখতে হবে, নজর রাখতে হবে। ভিশন প্রোতে রডে বসিয়ে বেল বাজাবো দেখছি, রডে বসিয়ে বেল বাজাবো। এবার আমি যদি এনভায়রনমেন্ট থেকে বেরিয়ে যাই, তাহলে আমি আবার তোমাদেরকে দেখতে পাবো। আর তার সাথে আমার যে স্ক্রিনটা আছে সেটা এইদিকে আছে, এদিক থেকে তো অবভিয়াসলি আমি যেদিকে খুশি নিয়ে যেতে পারি। ভাই পুরো মনে হচ্ছে ভাসছে। ওরে সালা ভাই, হাত দিয়ে কন্ট্রোল করা যায়। পুরো মনে হচ্ছে ভাই টিভি কেন কিনলাম আমি? টিভি আর কেউ কিনবে না ভবিষ্যৎ, আমি বলে দিলাম ভাই। পিঠে বানানোর রেসিপি কেন দেখাচ্ছে অ্যাডে? ভাই গান শুনছো ভাই? সাউন্ডও ভাই সেরা আছে। আমি এরকম ভাবে কথা বলছি কারণ আমার সামনে স্ক্রিন আছে। শুনছি নাকি তোমার মেয়ে ডিভোর্স হয়েছে? সত্যি বলছি, বাড়তি বলছি, হেভি হয়েছে ভাই। কি কোয়ালিটি ভাই। স্টিভ জবস যদি ওপর থেকে দেখে থাকো ক্ষমা করে দাও। প্রথমবার কলকাতায় ভিশন প্রো চালিয়ে এবার যদি আমি এইসব গান চালিয়ে, তো পাপ তো লাগবে। সরি ওকে গাইস, এবার কি করবো? ইনকগনিটো মোডটা কোন দিক দিয়ে যাবো জানো? আমার ভাই আরো স্ক্রিন চাই। চলো ভাই এইদিকে আমরা দেখবো নেটফ্লিক্স, মিস্টার বিস্ট চলছে এদিকে, চাপ নেই, একটু কাছে এনে নি। অ্যামাজন, নেটফ্লিক্স, হটস্টার আর এদিকে ইউটিউব। আর কি চাই ভাই? বাচ্চাদের হাতে এটা পড়লে গেল ভাই, গন। আচ্ছা তো এইদিকে আমার স্ক্রিন আছে, আমি যখন এইদিকে তাকাচ্ছি তখন তো নর্মাল আসছে, দোকান দিয়ে শুনতে পাচ্ছি। বাট যখন আমি এইদিকে টার্ন করছি, আমার কিন্তু এই কানে কোনো অডিও আসছে না, জাস্ট এই দিক দিয়ে আমি শুনতে পাচ্ছি। ভাই ইনসেন কন্ট্রোলস ভাই, এত সুইচ, এত কিছু আছে। ধরো আমার অডিওটা বাড়াতে হবে, এইসব জিনিসপত্র ইজিলি করতে পারছি। ওই দিক দিয়ে মিউট আনমিউট করতে পারলাম। এটা আমি টেস্ট করবো। আমি ঘর থেকে বেরিয়ে গেলে কি এগুলো থাকবে এখানে? দেখি ভাই আমাদের টিভি এখানেই আছে, সব যে যার জায়গায় আছে। সাবাস গাইস, এবার তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। তোমাদের কাছে যদি ম্যাকবুক থাকে তাহলে তুমি একটা নেক্সট লেভেল জিনিস করতে পারবে। আমাদের যে ম্যাকবুকের স্ক্রিন আছে সেটাকে আমরা পুরো তুলে দিতে পারবো। তার জন্য কিছুই না, আমাদের কন্ট্রোল এটা বার করতে হবে। বার করে এখানে না একটা সেটিংস আছে, এই যে ম্যাকবুক প্লাস যে ভিশন প্রো যে এটা দেখছো, ম্যাক ভার্চুয়াল ডিসপ্লে, তো এটাকে আমরা অন করে দেবো। এবার একটু হালকা মাথাটা ঘুরছে, কেন এনে হেঁটে আসলাম বলে নাকি। রিক্টিক্স ম্যাকবুক প্রো কানেক্টিং। ভাই ম্যাজিকটা দেখো এবার জাস্ট।
আমার ম্যাকবুক দেখো গাইস, ম্যাকবুক উপরে উঠে গেছে। আমি আমার পুরো ম্যাকবুকে সব কন্ট্রোলস করতে পারবো এই বেসিক্যালি ট্র্যাক প্যাড দিয়ে। দেখো রাত 2টোর সময় ভিশন প্রো শুটিং চলছে, তো এখানে আমি আবার গুগল ক্রোম বোম খুলতে পারবো। এটা তো আরো ভাই হাই রেজলিউশন লাগছে, কেন জানি না। দেবের গান অবভিয়াসলি সবার ফার্স্টে থাকবে, আরো বড় স্ক্রিন করবো। আরে দেব তো সামনেই চলে আসলো। এবার এই ভিশন প্রোটা নিয়ে আমি বেরোবো বাইরে, কলকাতার রাস্তায় ভিশন প্রো পরে ঘুরবো, বাসে, ট্রামে, অটোয়, মাঠে ঘাটে সব জায়গায়। আর সাবস্ক্রাইবটা করো ভাই, তবে তো দেখতে পাবে সব। বাই।